ব্যাপার, এই সাপ্রি বাইকার এই বাইক নিয়ে যেসব বাউলে দিতেছে এইগুলো কি রাস্তাঘাটে শেট। আসলে প্রেম থেকে মানুষের বিশ্বাস আস্তে আস্তে উঠে যাচ্ছে। 420 মার্কা প্রেম হয়ে গেছে এখন। তো এখন আপনারা 3-4 দিনে ট্যুরে যাচ্ছেন একটা মেয়েকে নিয়ে, আপনারা কি করবেন আপনারা জানে না। আপনি বেশি কথা বলে ফেললে ক্ষমা টমা করে দিয়ে, লাইফের একটা অংশ, আমার শরীরের অংশ আপনারা। আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক অ্যানাদার ব্র্যান্ড নিউ ব্লগে। আজকে যাচ্ছে হচ্ছে উত্তরাতে। কি ব্যাপার, এই সাপ্রি বাইকার এই বাইক নিয়ে যেসব বাউলে দিতেছে সো এতক্ষণ জাম খাইলাম, এই জন্য ইন্ট্রো দিতে পারি নাই। এখন ভাবলাম যে রাস্তা ফ্রি আছে, ইন্ট্রো দেই এবং আপনাদের সাথে গল্প করতে করতে যাই। আজকের বিষয়টা কি ভাই, আজকের ঘটনা কি বলেন তো? আজকের ঘটনা হচ্ছে এই ভ্যালেন্টাইন্স ডেতে গেল, ভ্যালেন্টাইন্স ডে যাওয়ার এইগুলো কি রাস্তাঘাটে শেট। আচ্ছা, ভ্যালেন্টাইন্স ডেতে আমি এবার তো কোনো কাপল দেখতে পারলাম না, আবার হচ্ছে কেউ ফেসবুকে স্ট্যাটাসও দিল না। কাহিনী কি, মানে সবাই কি 2-4-5টা করে আছে নাকি? যার কারণে স্ট্যাটাস দিলে অথবা কাউরে কিছু বললে আর অন্য একজন টের পেয়ে যাবে, এই জন্য কেউ নাকি স্ট্যাটাস দেয় নাই। এটা আমার কথা না, এটা ওনাকে বলতেছে যে এবার নাকি এরকমটা হয়েছে ভাই। দেখলাম যে স্বামী স্ত্রী ছাড়া কেউ নাকি ভ্যালেন্টাইন্স ডে পালনই করতেছে না। হ্যাঁ, সবাই ঘরে ঘরে, আমিও ঘরে। না, আমি আমার কাজে ব্যস্ত ছিলাম। ভ্যালেন্টাইন্স ডে ভিডিও তো দেখেছেন। আমি সারাদিন কাজ করে রাত্রে গিয়েছিলাম, সন্ধ্যার দিক গিয়েছিলাম হচ্ছে চাচার ওখানে, হচ্ছে হসপিটালে চাচার অপারেশন করার জন্য। মানে প্রুফ দিয়ে দিলাম ভাই, আবার কেউ মনে করেন না যে ভাই সারাদিন ঘুরছে। নো, নেভার এভার। সো যাই হোক, ভ্যালেন্টাইন্স ডে বা কেউ পালন করতে পারে নাই, পালন করতে পারে নাই কে বলতে কি, মানে কেউ করে নাই। এখন কেন করে নাই এটা নিয়ে বহুত একটা তর্জমা চলতেছে, বহুত মানে কী বলে, এটা নিয়ে একটা গবেষণা হচ্ছে যে আসলে কেন এবার কাপলের সংখ্যা কম, এবার বিচ্ছেদের সংখ্যা বেশি, ওয়াই। এটা নিয়ে খুব একটা বড় গবেষণা চলছে। চলুক, দেখি রেজাল্ট কী আসে। তবে রেজাল্ট দেখার জন্য আমি প্রস্তুত আছি। আসলে প্রেম থেকে মানুষের বিশ্বাস আস্তে আস্তে উঠে যাচ্ছে, এটাই হতে পারে মেইন বিষয়। কারণ প্রেম করে দেখেছে যে সময় নষ্ট হয়, কাজ করা যাচ্ছে না ঠিক মতো, সেক্ষেত্রে এখন প্রেম করলে প্যারা খাইতে হয়। যার কাছেই শুনি সেই বলে ভাই প্রেম করছো তো মরছো। এখন সবাই যদি একই কথা বলে, আগে যেরকম, আগে মানে আমাদের যখন আমরা 90-এর কিডস, তো মানে হচ্ছে ওই সময়ের বাচ্চা কাচ্চা আমরা, তো সেক্ষেত্রে বোঝা যায় যে তখন কিন্তু বলতো যে মানে প্রেমটা একটা স্বর্গীয় সুখ ছিল, স্বর্গীয় অনুভূতি ছিল। একটা চিঠি লিখতো, সেই চিঠি আসতো, সবাই পড়তো, মানে সবাই বলতে সে বারবার পড়তো। হ্যাঁ, তো আগে যেরকম চিঠির একটা যুগ ছিল, প্রেমের একটা যুগ ছিল, কিন্তু এখন কিন্তু ওইটা অনেকটাই ভ্যানিশ হয়ে যাচ্ছে। এই ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম আর সব অ্যাপ ট্যাপ এসে প্রেমের সংখ্যা আস্তে আস্তে কমে যাচ্ছে। এখন কিসের সংখ্যা বাড়তেছে সেটা আমি নিজেও জানি না, জানতেও চাই না, বাট প্রেমের সংখ্যা কমছে, প্রেম আস্তে আস্তে উঠে যাচ্ছে। আর এটাও কিন্তু এক ধরনের ব্যাড ইফেক্ট আমাদের উপর, কারণ প্রেম না থাকলে তো মানুষ বাঁচতে পারবে না। আর যে সেই প্রেম যদি উঠে যায়, মানুষের বিশ্বাস হয়ে যাবে, বিশ্বাসটাই তো মেইন। মানুষের প্রেমটা আসলে বিশ্বাস থেকেই আসে। সো এরকম বিশ্বাস যদি উঠে যায়, প্রেম যদি উঠে যায়, তাহলে মানুষ কিনে বাঁচবে। রিয়েল কাপলরা ভ্যালেন্টাইন্স ডেতে বেরই হয় নাই। আবার যারা স্বামী স্ত্রী, তারা শুধু কিছু কিছু স্ট্যাটাস ফেসবুকে দিছে দেখলাম। সো এটা আসলে একটু চিন্তিত হওয়ার বিষয়। যে বিষয়টা বলতেছিলাম যে ছোটোবেলায় আমরা দেখেছি কেউ প্রেম করলে, হ্যাঁ প্রেমটা ছিল খুবই গোপন, এখনকার মতো এত ফ্ল্যাশ ছিল না। দেখা যাচ্ছে যে আমার ফ্রেন্ড প্রেম করছে 2-3-5 বছর ধরে, বাট আমি জানি না, এত গোপন ছিল প্রেমগুলা। তারপর হচ্ছে একটা মেয়ে প্রেম করলে তো ইম্পসিবল, ওই মেয়ে ছাড়া কেউ জানতো না, হয়তো বা তার এক ফ্রেন্ড জানতো, কিন্তু পরিবারের বাবা মা ভাই বোন কেউ জানতো না। বাট এখন কেমন যেন প্রেমগুলা একটা হুদাই ব্যাপার হয়ে গেছে, ফ্ল্যাশ হয়ে গিয়েছে, যে একজনের সাথে প্রেম করলে
আগেই বলে দেয় যে ওকে আমার ভালো লাগে, ওকে পছন্দ হয়, হ্যান ত্যান, কবে প্রপোজ করবো, এই করবো সেই করবো, সব কিছু আগে থেকেই বলে দিয়ে প্রপোজ করে তাদের প্রেমও হয়। বিয়ের আগেই তারা মোটামুটি দেখা যায় ট্যুরে যাচ্ছে, এই যাচ্ছে সেই যাচ্ছে, সারা দিন রাত ঘুরতেছে। বিয়ের আগেই মানে তাদের যেরকম চলাফেরা হয় এখন, এইটা কিন্তু আগে ছিল না। এর জন্য আমার মনে হয় তখন প্রেমের সম্মান ছিল, প্রেমের ভিতরে অনেক একটা অভিজাত ব্যাপার ছিল। বাট এখন কিন্তু সেটা নাই, 420 মার্কা প্রেম হয়ে গেছে এখন। এখন ওই যে প্রেম করছে, সবাই জানে যে হ্যাঁ ওরা দুজন তো কাপল, ওরা দুজন কাপল, সবাই জানছে যে ওরা কাপল, ওরা একসাথে ঘুরতেছে, একসাথে ট্যুরে যাচ্ছে, একসাথে যা ইচ্ছা সব করতেছে স্বামী স্ত্রীর মতো। ফ্যামিলি থেকেও বাধা দিতে পারছে না, ফ্রেন্ড সার্কেলও বলতেছে না, এটা অ্যাজ ইউজুয়াল নর্মাল বিষয় হয়ে গেছে। আর এইটাই হচ্ছে আমাদের আজকে এই প্রেম আস্তে আস্তে চলে যাচ্ছে বা প্রেম যে উঠে যাচ্ছে, এটার মূল কারণটা। এইটা আমার মনে হয় না এটা ঠিক হচ্ছে, এবং এটা হাদিসেও নাই, কোনো কিছুতেই নাই। আপনি যদি ইসলামের কথা বলেন সেখানেও কিন্তু এই যে প্রেমের আগেই মানে বিয়ের আগেই প্রেম করে একসাথে মিলামেশা উঠা বসা এটা নাই। সো আপনি যদি একসাথে চলাফেরা মিলামেশা সব কিছু করতেই চান তাহলে আপনি বিয়ে করে ফেলেন, আর আদারওয়াইজ এটা প্রকাশ্যে করবেন না। হ্যাঁ, এখন বলতে পারে ভাই অনেকেই তো গোপনে করছে। হ্যাঁ অবশ্যই আপনি গোপনে করতে পারেন, কারণ আল্লাহ তাআলা নিজে বলেছেন যে একজন গুনাহ করেছে, সেই গুনার কথা কেউ জানে না, আমি তার গুনাহ মাফ করে দিব। ঠিক আছে, আমি তার গুনাহ গোপন রাখবো। এখন আপনি গুনাহ করছেন, সবাইকে জানিয়ে গুনাহ করছেন, সবাইকে জানাচ্ছেন, সেই গুনাহ তো আল্লাহ মাফ করবে না, তাই না? সো আমি বলছি না আপনি গোপনে করেন, কোনো সমস্যা নেই, তা বলছি না। আপনি যদি গোপনে করেও ফেলেন, সেটা যদি গোপন থাকে তাহলে কিন্তু আল্লাহ তাআলা নিজেও সেটা গোপন রাখবে। আর আপনি যদি নিজেই গোপন না রাখেন, আল্লাহ তাআলা কীভাবে গোপন রাখবে, কেন গোপন রাখবে? সো যে বিষয়গুলো সিক্রেট, যে বিষয়গুলো হিডেন, যে বিষয়গুলো গোপন থাকার কথা, সে বিষয়গুলো গোপন রাখাই ভালো। আপনি রিলেশন করছেন, বেশ ভালো, রিলেশন গোপন রাখেন, এটাই ভালো। আর বিয়ের আগে মানে অবৈধ মেলামেশা না করাটাই ভালো। যদি আপনি প্রেম করে থাকেন, যদি আপনি রিয়েল লাভই করে থাকেন, তাহলে বিয়ে করে ফেলেন। বিয়ে ছাড়া আপনি অবৈধভাবে মেলামেশা বা কোনো কিছু করেন না। আচ্ছা, যদি করেন সেক্ষেত্রে আপনি বিয়ে করে ফেলেন, আর যদি করেও ফেলেন সেটা যেন কেউ না জানে, মানে হচ্ছে আপনি একদম গোপন রাখবেন, যেটা হিডেন সিক্রেট, আপনি ছাড়া পৃথিবীর কেউ জানতে পারবে না। তাহলে এই গুণাটা আল্লাহ তাআলা মাফ করে দেবে। এখন আপনি তো সবাইকে জানাইতেছেন ভাই এই যে আমরা যাচ্ছি ট্যুরে, দুইজন একসাথে কাপল। তো এখন আপনারা 3-4 দিনে ট্যুরে যাচ্ছেন একটা মেয়েকে নিয়ে, আপনারা কি করবেন? আপনারা জানে না, আপনার ফ্রেন্ডসকে জানবে না, আপনার পরিবার জানবে না। সো আপনি তো সবাইকে জানাই, পরিবারকে জানাই সব কাজ করছেন, তাহলে প্রেম তো উঠে যাবেই। এটাই তো হওয়ার কথা ছিল। সো যে বিষয়গুলো হিডেন থাকাও ভালো, যে বিষয়গুলো প্রকাশ্য থাকাই ভালো। কারণ শরীয়ত মারফত বলতে দুইটা কথা আছে, শরীয়ত প্রকাশ্য, মারফত কিন্তু অপ্রকাশ্য, গোপন। সেই বিষয়গুলো এখন আমি যে মারফতের কথা বললাম, এটা অনেকের মাথার উপর দিয়ে গেছে, ভাই এটা কি বলে? এইটা আসলে বলা ঠিক না বলতে কি, আপনাদের জানা উচিত, এই বিষয়ে জ্ঞানটা রাখা উচিত। বা যাদের জ্ঞান নেই এই বিষয়গুলো তাদের মাথার উপর দিয়ে যাবে। তবে আই থিঙ্ক আপনারা ইন ফিউচারে এ বিষয়ে জ্ঞান পাবেন, এবং এ বিষয়ে সবার জ্ঞান রাখা উচিত প্রত্যেকটা মুসলমান ভাই ও বোনদের। কারণ জ্ঞানী হওয়া খুবই দরকার। অজ্ঞানী হয়ে জীবনে আসছেন, পৃথিবীতে বিচরণ করেছেন, 2, 4, 10, 15, 20, 30, 60, 100 বছর বাঁচছেন, অজ্ঞানী হয়েই মারা গেছেন, জীবনের স্বাদ পাননি। আপনি সময়ের স্বাদ পেয়েছেন, বাট আপনার আত্মার তৃপ্তিটা পাননি, বা পাবেনও না। যার ভিতরে জ্ঞান আছে সেই মূলত আত্মার তৃপ্তিটা পায়, শান্তিটা পায়। সো হোয়াট এভার যে কথাগুলো মানে আমার যে মেইন টপিক, মানে আমি যে কথাগুলো বলতে চাচ্ছি আপনাদেরকে, যেটা আসলে বলবো যে টপিকটা, সেটা হচ্ছে ভাই রিলেশন এত প্রকাশ্যে এভাবে কইরেন না। রিলেশন একটা পবিত্র জিনিস, প্রেম একটা পবিত্র জিনিস, এটাকে গোপন রাখার চেষ্টা করেন। পারলে খুব দ্রুত যার সাথে রিলেশন করেছে তাকে বিয়ে করে ফেলেন।
আর যদি রিলেশন না করে থাকেন সেটা অন্যরকম বিষয়, বাট রিলেশন এভাবে ঠিক। সো মানে বেশি কথা বলে ফেললে ক্ষমা টমা করে দিয়েন, কারণ আমি ভুল বলে থাকলে সেটা আমাকে ধরিয়ে দিয়েন। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই ব্লগ শেষ করে দিচ্ছি। না ভিউয়ার্স না, আপনারা হচ্ছে আমার মানে আপনজন, আপনারা হচ্ছে আমার ফ্রেন্ডস, আমার হচ্ছে পরিবারের সদস্য, কারণ আপনাদেরকে নিয়েই বেঁচে আছি, ইনশাল্লাহ বেঁচে থাকবো আপনাদেরকে নিয়ে। যেহেতু আমার কাজই এইটা, আমি যেহেতু ব্লগ করি, আমি কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদেরকে নিয়ে আমার থাকতে হবে। আপনাদেরকে নিয়ে না থাকলে আমি শেষ। মানে আপনারা আছে আমার পার্ট অফ লাইফের একটা অংশ, আমার শরীরের অংশ আপনারা। সো আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া রাখেন, যাতে করে সবসময় ভালো ভালো কোনো কাজ, ভালো ভালো কর্ম আপনাদের উপহার দিতে পারি। অ্যান্ড টেক কেয়ার, বাই বাই, টাটা।